আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মোটরসাইকেল রিপেয়ার ভিডিও। তো এই যে বাইকটি দেখতে পাচ্ছেন পালসার ug4। তো এই ug4 বাইকটাতে একটা প্রবলেম দেখা দিয়েছে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব মেকানিক ভাইদের সাথে। এবং এই যে সমস্যাটি কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, কোন পার্টসটি খারাপ আছে, সেটা আপনারা কিভাবে বুঝবেন এই বিষয়টা আজকে আপনাদেরকে বলে দিব। এবং প্রবলেমটা আমি আপনাদেরকে দেখাবো। বাইকের প্রবলেমটা হচ্ছে, আমি বলে নিই একটু। হেডলাইট অন করলে, হেডলাইট যখন চালু করা হয় বাইকটাতে, এই হেডলাইটটা যখন জ্বালানো হয়, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো হেডলাইটটি জ্বালালে যখন ডিপার সুইচটি দেওয়া হয়, দেখুন এই পাশে চাপায় হচ্ছে হেডলাইট অন সুইচ। এটা যখন এভাবে অন করি, অন করার পরে যখনই ডিপার সুইচ, এই যে ডিপার সুইচটা দেখতে পাচ্ছেন, এই ডিপার সুইচটা যখনই দেওয়া হয় তখনই ঠিক বাইকের হেডলাইটটা অফ হয়ে যায়। এবং আরেকটা জিনিস, যেটা হেডলাইট যখন অন করি তখন আগে ডিপারটা জ্বলে, ডিপার জ্বলার পরে হেডলাইটটা জ্বলে। বা মাঝে মাঝে কি হয় যে শুধু হেডলাইটটা জ্বলে, নর্মাল যেটা লো জ্বলে, এবং যখনই হাই দেওয়া হয়, ডিপার দেওয়া হয়, তখনই হেডলাইটটা অফ হয়ে যায়। তো প্রবলেমটা আপনাদেরকে আমি একটু দেখাই সামনের দিক থেকে। তো এবার একটু খেয়াল করুন, এই যে দেখুন হেডলাইট সুইচটি জ্বলে ডিপার দিয়ে অফ হয়ে গেল। এই যে দেখুন ডিপার দিয়ে অফ হয়ে যায়। এই যে দেখুন, আপনার চাপার দিকে খেয়াল করুন, এই যে দেখুন শুধু হেডলাইট সুইচটা দিতেছি, হেডলাইট সুইচটা দিতেছি অফ করে, এই যে এখন কিন্তু জ্বলতেছে না। আবার কিছুক্ষণ পরে যখন চাবি অফ করব, অফ করে অন করব, তখন কিন্তু জ্বলবে। আমি এই দেখুন চাবি অফ করছে, এখন আপনাদেরকে আবার হেডলাইট সুইচটা দিয়ে দেখাচ্ছি, খেয়াল করবেন। এই যে দেখুন ডিপার দিয়ে অফ হয়ে যায়, ডিপার দিয়ে অফ হয়ে যায়। ওই পাশে চাপায় কিন্তু কারো হাত নেই, আমি কিন্তু স্পষ্ট দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু কেউ হাত দেয়নি ডিপারে। নর্মালি যখন নর্মাল হেডলাইটে দেওয়া হয় তখন জ্বলে অফ হয়ে যায়। এই যে দেখুন এখন জ্বলতেছে না। এখন চাবিটা অফ করব, অফ করে যখন দিব তখন আবার একই অবস্থা হবে। তো দেখুন এই যে চাবি অফ করে দিলাম, এই যে দেখুন হেডলাইট জ্বলে ডিপার দিয়ে অফ হয়ে যায়, ডিপার দিয়ে অফ হয়ে যায়। এই যে দেখুন ডিপার দিয়ে। তো এই সমস্যাটি কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, আমি আপনাদেরকে বলতেছি। যেহেতু পালসার ug4 এগুলো হচ্ছে বডি কন্ট্রোলার সিস্টেম, আর বডি কন্ট্রোলার কীভাবে বাইপাস করতে হয় এই সম্বন্ধে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি অবশ্যই দেখবেন। বাইকে যে সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে বডি কন্ট্রোলারের থেকে, বডি কন্ট্রোলারের প্রবলেম। এই বডি কন্ট্রোলার খারাপ হওয়ার কারণে এই ধরনের সমস্যা। বডি কন্ট্রোলার খারাপ হলে কী কী সমস্যা আমি আপনাদেরকে বলি। হেডলাইটে যে সমস্যাটি দেখালাম এটি একটি। আরেকটি সমস্যা যেটি হবে সেটা হচ্ছে যে বাইকের যে ইন্ডিকেটর লাইট থাকে, ইন্ডিকেটর, এই যে ইন্ডিকেটর, এটি দেখবেন অটোমেটিক দুটি ইন্ডিকেটর জ্বলতে থাকবে অথবা একটি জ্বলতে থাকবে চাবি অন করার সাথে সাথে। আরেকটি জিনিস যেটা, সেটা হচ্ছে বাইকের যে হর্ন থাকে, এই যে হর্নটি দেখতে পাচ্ছেন, এই যে হর্ন, এই হর্নটা অটোমেটিক বাজতে থাকবে অথবা হেডলাইট অটোমেটিক অন অফ হতে থাকবে, তো ইন্ডিকেটর অন অফ হতে থাকবে। তো এই ধরনের সমস্যাগুলো যদি বাইকের যে বডি কন্ট্রোলার থাকে খারাপ হলে দেখা দিবে। যদি এই ধরনের সমস্যা হয় তাহলে বুঝবেন যে বাইকে বডি কন্ট্রোলারে কোথাও কোনো প্রবলেম আছে। তো বডি কন্ট্রোলারটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটাতে চেঞ্জ করতে হবে বডি কন্ট্রোলার। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে বাইকের বডি কন্ট্রোলার। এটা নিয়ে ছোটো একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে বাইপাস করার, আপনারা আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। এই যে দেখুন এটাই হচ্ছে বডি কন্ট্রোলার। হেডলাইটের ভিতরে, এখানে ঠিক হেডলাইটের ভিতরে এই জায়গাটাতে এই কন্ট্রোলারটা থাকে। এই কন্ট্রোলার নিয়ে যেমনটি বলেছি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমি যেগুলো বললাম, এই ধরনের সমস্যা যদি হয় আপনাদের পালসার বাইকে ug4-এ, তাহলে অবশ্যই বডি কন্ট্রোলারটাকে চেক করবেন, অথবা যাদের বাইক তারা মেকানিক ভাইদের কাছে গিয়ে বডি কন্ট্রোলারটাকে একটু চেক আপ করাবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।